There is an old rule. Whatever a human builds, there must be a hole that will destroy it. 29 March, রাত 2:50 Something just happened. That was never supposed to happen. The most advanced warplane ever built was detected, tracked, and hit by an Iranian missile, the US F-35 fighter jet. America built stealth, but did they forget physics? বছরের পর বছর ইউএস পুরো দুনিয়ার কাছে এই আইডিয়াটা বিক্রি করছে যে F-35 Lightning II is invisible to radar, untouchable and impossible to detect. Look at this. Lockheed Martin's F-35 Lightning II, the most advanced and stealth fighter jet ever built on Earth. Literally 400 বিলিয়নের একটা প্রোগ্রাম। রাডার ফাঁকি দেওয়ার জন্য স্পেশাল জিওমেট্রিক ডিজাইন ইউজ করা হয়েছে। রাডারের মধ্যে এটা জাস্ট একটা ছোট্ট গল্ফ বলের মতো দেখা যায়, কিন্তু আসল সমস্যা অন্য জায়গায়। স্টেলথ মানে ইনভিজিবল না, আর ফিজিক্স ডাজেন্ট লিটারালি কেয়ার। ওরা বডি হাইড করতে পারছে, বাট হিট কেমনে হাইড করবে? ইরান জাস্ট একটা স্মার্টার টেকনিক ইউজ করছে, ইনফ্রারেড ট্র্যাকিং। সুপারসনিক স্পিডে জেট ইঞ্জিন হিউজ অ্যামাউন্ট অফ হিট জেনারেট করে, আর ফিজিক্স বলে দুনিয়ার যেইটাই গরম হোক হিট হোক ওটা থেকে ইনফ্রারেড রে ইমিট হবে। তাইলে খেলা অন্য জায়গায়। রাডার দিয়া তো দেখা যাবে না, দেখতে হবে কি দিয়া? ইনফ্রারেড দিয়া। ইনফ্রারেড সার্চ অ্যান্ড ট্র্যাক, IRST। রাডারের দরকার নাই, জাস্ট থার্মাল ডিটেকশন। তখন এই ইনভিজিবল জেটটা আকাশের মধ্যে একটা বয়েলিং পাত্রের মতো দেখা যায়, যেটা থেকে কন্টিনিউয়াসলি হিট ইমিট হচ্ছে অ্যাজ এ ফর্ম অফ ইনফ্রারেড রে। যদি কোনো দেশ থার্মাল সিগনেচার ক্যাপচার করতে পারে তাহলে পুরা খেলা ঘুরে যাবে, রাডার লাগবে না। আচ্ছা, তার মানে কি স্টেলথ ইউজলেস? অ্যাকচুয়ালি না, কিন্তু স্টেলথ হ্যাজ লিমিট, আর ওই লিমিটগুলো লেখা আছে ফিজিক্সের বেসিক লগুলোতে। আর সবচেয়ে বড় ড্যামেজটা হলো পাইলটের মাথার ভিতরে। আগে একটা ইনভিজিবল কনফিডেন্স ছিল দ্যাট নো ওয়ান ক্যান সি মি, আর এখন মনে হয় কেউ না কেউ আমারে দেখতেছে। এটাই পাইলটের কনফিডেন্স কমায় দেয় অ্যান্ড হেজিটেশন ক্রিয়েট করে। মোরাল অফ দ্য স্টোরি, নেভার ট্রাস্ট দ্য সিস্টেম 100%, বিকজ ইন এভরি ডিজাইন দেয়ার মাস্ট বি এ ব্যাকডোর।